আগমন ঘটেছে বর্ষার, তার জেরে প্রবল বর্ষণে ভাসছে উত্তর দিনাজপুর সহ উত্তরবঙ্গের জেলাগুলি। স্বাভাবিকভাবেই এর জেরে বিভিন্ন নদীগুলিতে বাড়ছে জল। বাদ যায়নি রায়গঞ্জ শহরের বুক চিরে প্রবাহিত কুলিক নদীও। গত কদিনের একটানা বৃষ্টিতে কুলিক নদীতেও দেখা দিয়েছে জলস্ফীতি, আর যাকে ঘিরে আশঙ্কার কালো মেঘ জমেছে নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের মধ্যে। দুশ্চিন্তার স্পষ্ট চিত্র তাদের চোখে মুখে। এই পরিস্থিতিতে কেমন আছেন নদী পাড়ের বাসিন্দারা, তার খোঁজ নিতে আব্দুলঘাটা এলাকায় ঘুরল আরসিটিভি সংবাদের ক্যামেরা। মূলত 2017 সালের ভয়াবহ বন্যার স্মৃতি আজও জলজল করছে এলাকার মানুষদের মনে। পূর্ব অভিজ্ঞতার জেরে এখন থেকেই তাই সিঁদুরে মেঘ দেখছেন এলাকার মানুষ। সে সময়ের দুর্বিষহ বন্যা পরিস্থিতির জেরে সর্বশান্ত হয়েছিলেন বহু মানুষ। নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল অনেকের আশ্রয়স্থল, মৃত্যু হয়েছিল গবাদি পশুর। তাই প্রতি বছর বর্ষার মরশুমে তটস্থ হয়ে থাকেন এলাকার মানুষজন। আমরা কথা বলেছিলাম তাদের সাথে। বন্যা হলে ঠিক কতটা দুর্ভোগ পোহাতে হয় তা সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরলেন নদী তীরবর্তী এলাকার মানুষেরা। অনেক পরিসরের বান আছে, তাও মোটামুটি মোটামুটি সবার উপর হবে। আমাদের সমস্যা এইটা, মানে নদীর জল বাড়লে আমাদের খুব সমস্যা হয়, আতঙ্ক একটু। নদীর জল বাড়লে তো আমাদের বাঁধে যাইতে হবে। জল বাড়লে তো আমাদের সমস্যা হয়, জলটা বেশি হইলে পরে আমাদের বাঁধে উঠতে হয়। আতঙ্ক তো অবশ্যই। এই যে বৃষ্টি যদি হঠাৎ করে রাত্রে বাড়ে, মাল যানগুলো কেমন করে উঠাবো? যদিও যে কোনো পরিস্থিতি মোকাবিলায় তৎপর রয়েছে প্রশাসন, তবুও যে কোনো প্রাকৃতিক বিপর্যয়ের সামনেই মানুষ বড্ড অসহায়। আরসিটিভি সংবাদ, রায়গঞ্জ।